মানিকগঞ্জ থেকে। ওনার ব্যাক পেন নিয়ে এবং ওনার সাইটিক্যাল পেন, দীর্ঘদিন যাবৎ পায়ে ব্যথা নামে এবং কোমরের জন্য বসতে পারে না, হাঁটতে পারে না। বিভিন্ন ডাক্তার দেখিয়েছেন, কিছুই হয়নি। আজকে আমাদের কাছে 4টা সেশন, তাই না? 4টা সেশনে আপনার কাছে কেমন লাগতেছে একটু বলুন তো, কি সমস্যা নিয়ে আসছেন এবং কি কোথায় কোথায় ট্রিটমেন্ট নিয়েছেন? ফিজিওথেরাপি নিয়েছেন, তাই না? ওইখানে কয় মাস নিয়েছেন? ওই জায়গায় কয় মাস না, গেছিলাম গত বছরই নভেম্বরের দিকে। কয়দিন নিয়েছেন? থেরাপি নিয়েছিলাম 17 দিন। 17 দিন থেরাপি দেওয়ার পরে কিছু হয়নি। আজকে আমরা যেটা 4টা সেশন নিয়েছি, আপনার কেমন লাগতেছে? আগের ছিল বেটার। কত পার্সেন্ট ইমপ্রুভমেন্ট হয় 100-র মধ্যে? হ্যাঁ, পায়ের ব্যথা 100-র মধ্যে কত আছে? 100-র মধ্যে আছে 20% বা 30%, কত পার্সেন্ট আছে? হ্যাঁ, কত পার্সেন্ট? 20% না?